ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আর ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্লগ। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমরা যাচ্ছি পুরী। আর আমার মেয়ে খুব আওয়াজ করছিল বলে আমি সাউন্ডটা দিতে পারিনি তখন, এখন রেকর্ডিং করছি। আর এবার দেখো, তোমরা জানোই আমরা তো প্রতি বছর পুরী যাই। তো এবারের ট্রিপটাও তোমাদেরকে দেখাবো কিভাবে কি যাচ্ছি। তো এই দেখো, লাগেজ গোছানো হয়ে গেছে, মারাও রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে। আর আজকে হচ্ছে 18ই ডিসেম্বর। তো আমরা শালিমার থেকে আমাদের ট্রেন আছে, আর এই যে আমার মেয়েকে রেডি করে নিয়েছি। তো এই দেখো, গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে উঠে একটা সেলফি নিয়ে নিয়েছি, মা, মেয়ে, আমি, আর বাবাও আছে পেছন দিকে, আর বোনেরাও উঠবে, বোনের হাজব্যান্ড আর বোনের মেয়ে। আর আজকের এই ট্যুরটা আমি একাই করছি, মানে একা বলতে আমার হাজব্যান্ড এই ট্যুরে নেই এখন। হাজব্যান্ড গেছে কাজের সূত্রে বাইরে, আর আমি মেয়েকে নিয়ে একাই ট্রাভেল করছি, মানে একা বলতে বাবা মার সাথে ট্রাভেল করছি। যাই হোক, তো এই দেখো মাঝ রাস্তায় মেয়ে ঘুমিয়ে পড়েছে। এরপর শালিমার স্টেশন পৌঁছে গেছি। এরপর এখান থেকে ট্রেন আছে শালিমার স্পেশাল পুরী। তো এই দেখো শালিমার স্টেশন। তো চলো যাওয়া যাক। লাগেজ টাগেজ সব নামানো হয়ে গেছে এখন। ওরা বলছে যে এখান থেকে এখানে যাওয়া যাবে না, তো টোটো করে, এত লাগেজ টোটো করে ওই যেখানে আর কি এন্ট্রি স্টেশনের, তো সেইখানে এদেরকে নামিয়ে দেবে। তো দুটো বাচ্চাকে আর বাবা মাকে তুলে দিয়েছি টোটোতে, আর আমরা হেঁটে হেঁটে চলে এসেছি। তো ট্রেন দিয়ে দিয়েছে দেখো 2 নম্বর প্ল্যাটফর্মে। তো এখনও ট্রেনের লাইট টাইট কিছুই জ্বালায়নি, কিন্তু ট্রেন দিয়ে দিয়েছে। আমরা ট্রেনের মধ্যে লাগেজ তুলে ফেলেছি ওই মোবাইলের আলো জ্বেলে। আর এই দেখো, আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো আমি আর বোন সেলফি তুলেছি, এই যো। আর চলো ট্রেনের ওপর উঠে পড়ি। এই যো ট্রেনের উপর উঠে বাচ্চাগুলো খুব বদমাশি করছে, আমরা সবাই মিলে চা খাচ্ছি, এই যো। আর এবারে যাচ্ছি স্লিপার ক্লাসে। এই যে আমার মেয়ে আর বাবা বাইরে দাঁড়িয়ে আছে, এখনও ট্রেন ছাড়েনি। আর এই যে চা খাচ্ছি আমি। তো চাটা খেয়ে এখন আমার মেয়েও বলছে আমার জন্য চা নিলে না, তো চা খাচ্ছে। তো স্লিপার ক্লাসে যাচ্ছি, এবারে এসি নয়। তো খুব মজা করতে করতে যাচ্ছি, খুবই মজা হয়েছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো মানে খুবই খুব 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 মজা পেয়েছি। এখন পর্যন্ত জানি না কি হবে হোটেলে গিয়ে, কিভাবে কি পৌঁছবো, হোটেলে কিভাবে পৌঁছবো, এগুলো একটু টেনশনে আছি। কারণ কি ডিসেম্বর মাস, আর কিছু ঘটনা আমাদের সাথে ঘটে গেছে, তো সেটা নিয়ে টেনশনে আছি। যেহেতু আমার হাজব্যান্ড এখন এখানে নেই, তো সেই জন্য খুবই মানে টেনশানে আছে। এই দেখো, আমরা এখন রাত্রে ডিনার সেরে নিচ্ছি, লুচি আলু চচ্চড়ি। আর মেয়েদেরও লুচি দিয়েছি, মিষ্টি দিয়ে লুচি খেয়েছে ওরা। খাওয়া দাওয়া হয়ে আমি এখন ওপরে উঠে পড়েছি। এখন সবাই বায়না করছে, মানে যেহেতু আমার আপারে সিট ছিল, সাইড আপারে, তো সাইড আপারে আমি আমার মেয়ে আর বোনের মেয়েকে নিয়ে উঠে পড়েছিলাম। তো চলো তোমাদের সাথে আবার কালকে সকালে দেখা হবে। তো ততক্ষণের জন্য টাটা বাই। আবার কালকে সকালে দেখা হচ্ছে তোমাদেরকে। আমরা পুরী স্টেশনে পৌঁছে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো ফাইনালি আমরা পুরীতে পৌঁছে গেছি। এই যে লাগেজ টাগেজ সব নামানো হচ্ছে, মেয়েদেরকে বসানো হয়ে গেছে, সিটে বসিয়ে রেখেছি। জাস্ট ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে, কারণ এত সকালে ঘুম থেকে ওরা কেউই ওঠে না। তো এরপর চলো হোটেলে যাওয়া যাক। তো তার আগে একবার সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা সবাই খুব মজা করেছি, খুব মজা করেছি। তো যাই হোক, চলো হোটেলের দিকে রওনা দেওয়া যাক। আর এই যে আমার মা মেয়েতে একটুখানি সেলফি তুলে নিয়েছি। তো আমরা এখন টোটোতে করে, আমরা গাড়ি করেছি, সরি, অটো টোটো কিছুই করিনি। আমরা গাড়ি করে এখন হোটেলের দিকে রওনা হচ্ছি। তো এই দেখো সামনেই সমুদ্র, কিছুক্ষণ বাদেই সমুদ্র দেখতে পাবো। আমি তো খুব এক্সাইটেড হয়ে গেছি। এই জাস্ট স্টেশন থেকে আমরা এখন বেরিয়ে গেছি। আর এই যে বোন আর বোনের মেয়েকে পুরো ঢেকে রেখে দিয়েছে, খুব ঠান্ডার ধাত। আর আমি আর মাম্মাম তো বলছে কখন সমুদ্র দেখবো।
তো যাই হোক, এই দেখো, ওই দেখো সমুদ্র দেখা যাচ্ছে, কি মজা! জাস্ট আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আহ, মানে কি বলবো আর কি। তো আমি উল্টো দিকে বসে পড়েছি গাড়ির, তো সমুদ্রটা ঠিকভাবে তোমাদের দেখাতে পারছি না। অবশ্যই সমুদ্রটা তোমাদেরকে দেখাবো। আহ, তো চলো এখন হোটেলে পৌঁছে লাগেজটা রেখে তারপর আমরা এখানে ব্রেকফাস্ট করতে আসবো। তো তখন তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। হোটেলে চলে এসেছি, আর হোটেলে এসে দেখছি রুম পরিষ্কার নেই, তো রুম ক্লিন হচ্ছে এখন। তো এখন আমরা সূর্যোদয় দেখছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি ব্যালকনি থেকে। সমুদ্রটা জাস্ট অসম লাগছে, তো তোমরাও দেখো। ওকে কাক বললি ওর বড় মুখ তোকে ঠোকরে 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 দেবে তোকে কি করলি এটা ও মারলাম মারলাম আমি তোকে মারলাম ওকে কাক বললি কেন আমাদেরকে বলেছিলাম যে ব্রেকফাস্ট করার জন্য সমুদ্রের ধারে চলে আসব, কারণ কি আমরা যেহেতু রান্না করে খাবো, এখনও গ্যাস কিছুই ওভেন কিছু আনা হয়নি। তো বাপি গিয়ে টিয়ে আনবে, তো বাপিকে বললাম চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই এখান থেকে। তো আমরা চা আর ডিম টোস্ট খাবো, আর বাচ্চারা খাবে ম্যাগি। তো এখানে দিদি ম্যাগি বানাচ্ছে বাচ্চাদের জন্য। তো চলো ম্যাগি আর ডিম টোস্টটা খাওয়া হয়ে যাক, তো তারপর আমরা হোটেলে যাব। আজকে মনে হয় না আর মানে সমুদ্রে নামবো, কারণ কি শরীরটা ভীষণই, কালকে সারা রাত্রির জাগা আর কি। কারণ মেয়েটার একটু শরীরটা খারাপ হয়েছিল। এই দেখো আমার মেয়ের ম্যাগি মশলা ছাড়া, আর ওই যে বোনের মেয়েকে খাওয়াচ্ছে আর খেলা। তো ভ্লগটা আমি এখন এখানেই শেষ করছি। নেক্সট ভ্লগে অনেক কিছু দেখাবো। তো ততক্ষণের জন্য টাটা, বাই।